কি এটা? অনেক বাবা কি বলো, তোমার দেয় নাই? হ্যাঁ তোমাকে দেয় নাই, তুমি বলো আমাকে দাও। হ্যাঁ বাবা তোমার মন খারাপ, তোমারটা দেয় নাই? না আমার এটা নাও, না আমারটাই নাও, তুমি খাও। এই খাও, একটু খাও, একটু খাও। খাই একটু খাই। কি এটা? অনেক বড় এটা, তুমি খাবা? আমাকে দিবা? যাও। কি জানতে দেখছো? এটা আমি কেন আপনাদের এটা খান, এটা খাওয়া পরে এটা খাবেন, ঠিক আছে? আস্তে আস্তে খান। Wow. খাবা তুমি? নিয়ে আমি?